আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সাগর আহমেদ ফয়সাল। এতক্ষণ যে রিংটোনগুলো শুনতে পাচ্ছেন যে নিজের নাম দিয়া, তো এই রিংটোনগুলো আপনারা কিভাবে বানাবেন বা আপনি আপনার নামে রিংটোন বানাইয়া রিংটোন ব্যবহার করতে পারবেন। তাহলে দেখা যায় হঠাৎ করে যদি কেউ শুনে অবাক হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, এখন আমাদের বর্তমান ফোনে যে সমস্ত রিংটোন দেয় এগুলো আসলে কমন হয়ে যায় বলতে, একজনের রিংটোন বা কল আসলে হঠাৎ আরেকজনের চমকে ওঠে যে ওনারও নাকি কল আসছে। যেহেতু অনেক সময় পাশাপাশি রিংটোন হয়ে গেলে কেউ বুঝতে পারে না যে কার কল আসলো, তখন আর কি একজনে হতবাক হয়ে যায়। তো এখন আপনারা আপনার নামে আপনি রিংটোন কিভাবে বানাবেন, পিছনে ব্যাকগ্রাউন্ড সহকারে অনেক সুন্দর সুন্দর মিউজিক দিয়ে আপনার নামে রিংটোন বানাতে পারবেন খুব সহজে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ভিডিওটা আপনারা দুইভাবে বানাতে পারবেন। এক হলো গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ করবেন নাম রিংটোন, নাম দিয়ে রিংটোন লিখলেই সার্চ করলে আপনারা বিভিন্ন অ্যাপস পেয়ে যাবেন। তো এই অ্যাপসের মাধ্যমেও আপনারা বানাতে পারেন। তো অ্যাপসের মাধ্যমে কিভাবে বানাবেন চলুন দেখাই আমি। প্রথমে আপনারা অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে টাচ করে দিবেন। ওপেনে টাচ করার পর এখানে টাচ করবেন ক্রিয়েট ইউর নাম রিংটোন, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার পর আপনারা এখানে নাম লিখবেন। প্রথমে এখানে নাম লিখবেন। তো আমি আমার নামটা লিখতেছি সাগর লেখার পর আপনারা এখানে থেকে যে নামটা সিলেক্ট করবেন, যে লেখাটা সিলেক্ট করবেন সেই লেখাটাই আপনার রিংটোনে বাজবে। তো আমি উপরে প্লিজ পিক আপ দ্য ফোন এখানে টাচ করে দিলাম। তারপরে এখান থেকে আসে নিচে যে আপনারা ফোন বিল দিবেন না মেসেজ টোন দিবেন নাকি রোমান্টিক কোনো মিউজিক দিবেন বা কোনো থিম মিউজিক দিবেন এরকম, বা এলার্ম বা আইফোন এরকম। তো আমি আইফোন দিয়ে বানাবো, আইফোন রিংটোন মানে আইফোনের নাম দিয়ে বানাবো। তো আমি এখানে টাচ করে দিব ম্যাক রিংটোনে টাচ করার পর কিছুক্ষণ 2-3 সেকেন্ড প্রসেসিং হবে, তারপরে হয়ে যাবে। তো আমি এখানে আমার রিংটোনটা হয়ে গেছে। তো আমি এখানে প্লেতে টাচ করব। তো রিংটোনটা আমার কমপ্লিট হয়ে গেল। আপনার যে নামে দিবেন সেই নামে রিংটোন হয়ে যাবে। তো আমি আমার নাম দিয়ে রিংটোনটা বানালাম। এখন আমি এখান থেকে সেভ দেব, এখানে টাচ করে দেব ডাউনলোড MP3তে টাচ করার পর অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে ডাউনলোড টাচ করবেন। তো বন্ধুরা, ভিডিওটা ডাউনলোড দেওয়ার পর তো চলুন দেখি ভিডিওটা ডাউনলোড দিচ্ছি। এখন গ্যালারিতে চলে যাব ভিডিওটা দেখানোর জন্য। তো আমি গ্যালারিতে চলে যাই ভিডিওটা দেখানোর জন্য, ফাইল ম্যানেজার। তারপরে আমি এই যে আমার এখানে ডাউনলোড হয়েছে, যে আমি দেখাইতেছি। গ্যালারিতে যাওয়ার পর এই যে আমি এখন এই ভিডিওটা বানাইলাম। আচ্ছা, এটা আমার আগেরটা, যে প্রথম বানায় ইন্ট্রোতে দেখাইছিলাম।
এই যে এটা আমি আইফোনের রিংটোন দিয়ে বানাইছিলাম। তো এই যে তো বন্ধুরা এইভাবে বানিয়ে নিতে পারেন আপনাদের নামের রিংটোন। তো আরেকটা প্রসেস দেখাই দিই আমি। যদি আপনার অ্যাপস ডাউনলোড দিতে না চান তো আমরা সরাসরি চলে যাব গুগলে যাওয়ার পর এখানে সার্চ করব নাম রিংটোন। নাম রিংটোন সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটা আসবে এখানে টাচ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। এখানে ক্রিয়েটে টাচ করবেন, ক্রিয়েটে টাচ করার পর এখানে আপনার নামটা লিখবেন। আপনি যে নামে বানাতে চান সেই নামটাই লিখবেন। তো আমি এখানে আরেকটা নাম দিয়ে বানায় দেখাই, ফাহিম। আমি ফাহিম নামে আপনাদের এখন বানায় দেখাই। তো আমি রিংটোন এবার আইফোন ছাড়া অন্য একটা রিংটোন দেব, রোমান্টিক একটা রিংটোন দেখাই, মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো ক্রিয়েটে টাচ করলাম, দেখুন আমাদের রিংটোনটা হয়ে গেছে। আমি প্লে করে দেখাই। তো বন্ধুরা এটাও এভাবেই এখান থেকে ডাউনলোডে টাচ করবেন। ডাউনলোড, এই যে আমার ডাউনলোড হয়ে গেছে, এই দেখেন ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে প্লে করি। তো আমার ডাউনলোড হয়ে গেছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।